আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে একটা 3D ব্লগ নিয়ে আমরা হাজির হলাম। আসলে সব কিছু কথা বলবো। এখানে যে প্যালেটের বিয়ের যে ছুরির মতো যে তার সাইডটা, এই যে তার সাইডটা, এটা 1.5 মিলির মতো আপনার থিকনেস করবেন। ছুরির মতো দাঁড় হয়ে থাকলে তখন আপনি যদি লোড পাস মারেন তখন লোডটা কেটে অনেকটা বের হয়ে যাবে, ঠিক আছে? তো 1.5 মিলি থিকনেস থাকবে প্যালেটের দাঁড়টা। আর আপনারা যখন কারেন্ট সেটিং করবেন তখন আপনারা এক্সট্রা অন্য একটা সাইডে কারেন্টটা সেটিং করবেন সর্বোচ্চ মানে যতটুকু মানে জিরো করবেন। কারেন্ট জিরো থেকে আস্তে আস্তে মানে অল্প একটু দিয়ে দেখবেন যাতে লটটা না বাজে। লটটা যতক্ষণ বাজবে ততক্ষণ তো অল্প অল্প করে বাড়াবেন। তারপরে যতক্ষণ দেখবেন যে লটটা বাজে না, ওই কারণে দিয়ে আপনারা লোড মারবেন, তখন আপনারা বুঝতে পারবেন। আসলে নতুন যারা জব মারে তারা আসলে কারেন্টটা সেটিং করতে পারে না, যার জন্য মানে কমতি থেকে আস্তে আস্তে মানে শুরু করে দেখবেন যাতে লটটা না বাজে, এই কারেন্টটা নিয়ে আপনারা লোড মারবেন। ওকে, আমরা স্টার্ট করবো এখন। আপনারা গ্যাপ নেবেন 3.2, তারপর এখানে 3.2 গ্যাপ করে ওয়েল্ডিং মুভিটা করবেন। লোড পাস মারার তারপর গ্রাইন্ডিং করে ক্লিন করতে হবে। এই যে ফেস সুন্দরভাবে গ্রাইন্ডিং করে সমান সমান করতে হবে। তারপরে এই যে